আধুনিকতা বা আমাদের দৈনন্দিন কর্মজীবন বা কর্মব্যস্ততা, এই সব কিছু আমাদের মনকে কোথাও না কোথাও একঘেয়েমি এবং খুবই ব্যথিত করে তোলে। আর সেই ব্যথিত জীবন থেকে পরিত্রাণ পেতে মন চায় একটু শান্তি। আর সেই শান্তি যখন প্রকৃতির কোল হয়ে যায়, তখন আর এই রূপের মাহাত্ম্যের কাছে মানুষের এই তুচ্ছ জীবন যেন ধন্য বলে মনে করে। আর এরকম একটি সফরে আমরা আজকে বেরিয়েছি, দুরাত্রি একদিনের ট্যুর, বাঁকুড়া পুরুলিয়া। আর তাই এই যে যাত্রার পূর্বে আমাদের গাড়ির চেক আপ হচ্ছে। সৌগত স্যার, এই যে হিন্দি স্যার, গাড়ি চলছে, গাড়ি সার্ভিস হচ্ছে, ধোঁয়া পরীক্ষা করে নেওয়া হচ্ছে যদি রাস্তায় ধরপাকড় হয়। এখানে সৌগত স্যারের গাড়ি অলরেডি হয়ে গেছে। আমি আজকে পিলিয়ন, তাই আমি তো পেছনে বসবো। সময় এখন কটা বাজে সৌগত? 4:35. 4:35। ওকে ওকে, বাই বাই। এখানে চলো শুরু হোক যাত্রা। তখন 5:30, আর ঠিক আমরাও প্রস্তুত আমাদের পরবর্তী গন্তব্যস্থল পুরুলিয়াতে। বাঁকুড়া থেকে পুরুলিয়া এই পথ সুদীর্ঘ, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা আমাদের সময় লাগবে। তাই খুব ভোরবেলায় শুরু করবো ভেবেছিলাম, কিন্তু হয়নি, দুর্ভাগ্য। কিন্তু একটু পরেই যখন আমরা রাস্তার দুপ্রান্তে যখন চোখ মেলি, ওই ভোরের মৃদু আলোতে আমাদের চোখ আত্মহারা হয়ে যায়। কি দেখলাম! যে ফুলের জন্যে আমরা এত দূর থেকে ছুটে এসেছি, সেই পলাশ আমাদের চোখের সামনে। রাস্তার দুপাশে সারি সারি পলাশের বৃক্ষ, যেন মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য বাইকটা দাঁড় করিয়ে আমরা ঢুকে পড়ি পলাশ বনে। কিন্তু না, সে উপায় ছিল না, কারণ আমাদেরকে পুরুলিয়াতে খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে। তাই আমরা মনটাকে কোথাও দমিয়ে রেখে আমাদের যাত্রা করে চলেছি। কারণ আমাদের গত রাত্রের অভিজ্ঞতা ছিল এক দুঃস্বপ্নের ন্যায়। আমরা বাঁকুড়া শহরে পৌঁছাই 10টা নাগাদ, আর সেই রাত্রি 10টায় হোটেল খোঁজাখুঁজি করে সত্যি পাগল হয়ে গেছি। কোথাও একটা সেরকম হোটেল পাইনি, কারণ অধিকাংশ হোটেলই বন্ধ হয়ে এসেছিল। তো যদিও কোনো একটা কারণে আমরা বুক করতে পেরেছিলাম না হোটেলগুলো, স্পটে বুক করতে হয়েছিল, কারণ আমরা খুব ইমিডিয়েটলি প্ল্যানটা করি, তাই এই অবস্থা হয়েছিল। তো যাই হোক, সে যাই হওয়ার হয়ে গেছে। এবারে একটু যখন আমাদের সূর্যালোক বাড়ল, সে কি পলাশ যেন এক রক্তিম বর্ণ ধারণ করেছে। সত্যি পলাশ ফুলগুলো যে এত সুন্দর আমরা কল্পনা করতে পারিনি। তো দ্বিতীয়বারের জন্য তেল নেওয়া হবে। নেওয়ার পর্ব সমাপ্ত করে আমরা টুকিটাকি ব্রেকফাস্ট করে আমরা পুনরায় রওনা দিচ্ছি পুরুলিয়ার দিকে। তো হ্যাঁ, একটা জিনিস বলতে পারি, বাঁকুড়া শহর থেকে পুরুলিয়া শহরটা যথেষ্ট উন্নত। চারদিকের ঘরবাড়ি, রাস্তাঘাট যেন মনে হচ্ছিল অনেকটাই সুন্দর। তো এবার আমরা চলবো সরাসরি অযোধ্যা পাহাড়ের দিকে। আমরা রওনা দিলাম পুরুলিয়া শহর থেকে অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আর এই পথটা ছিল সত্যি অপূর্ব। দুদিকে সারি সারি শাল গাছ আর সুন্দর ওই সবুজ পাতা এবং রূপ বৈচিত্র্য প্রকৃতি আমাদেরকে আত্মহারা করে তুলছিল। আমরা ধীরে ধীরে সমতল ভূমি থেকে পাহাড়ের উঠার দিকে আমরা এগিয়ে চলছি। একটু চাইতেই আমরা চোখ মেলে দেখতে পেলাম যে ছোট্ট একটি পাহাড়, হয়তো এটাই হচ্ছে সূচনা আরো অনেক বড় বড় পাহাড় দেখার। তারপর আমরা পৌঁছে গেছি পাহাড়টির অনেকটি কাছে। কোথাও মনে হচ্ছিল যে আর হয়তো আমরা পলাশ ফুল দেখতে পাবো না, কিন্তু সেই চাওয়াটাকে, সেই মনের ভেতরে যে সেই গোপন ইচ্ছেটাকে ফুলফিল করবো এই রাস্তাটি। রাস্তার দুপাশে অজস্র অজস্র গাছ। এবারে আমরা সিদ্ধান্ত নিলাম, না, অযোধ্যা পাহাড়ে আগে নয়, আগে যাব মুখোস গ্রামে। কাপড় দেবো, মাটি মেশানো আছে না, কাপড় দেওয়া আছে, কাপড় দেওয়া আছে।
ছোট মুখোশগুলো ওই মূর্তিগুলো কি দাম আছে? এই যে দুর্গা মূর্তিগুলো যে দুর্গা 110 টাকা। কোনটা কোনটা গাছেরটা? 20। কত বলছে? 120। না না 220 ও 220। আচ্ছা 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 তোমরা সাইজ চাপে যাচ্ছে। আচ্ছা আচ্ছা দেখি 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 দেখো, দারুণ লাগছে। ওইগুলো আমার একটাই বেশি ভালো লাগে, এই যে তুই সাদা আদিবাসী মুক্ত টাইপের দুধ দিয়ে দিতে জানো। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো লাগছে। ভালো লাগে, আর কিছু ভালো লাগছে না। এখানে ওদের খুব একটা খাস না, মোটামুটি করেছে। কত জিজ্ঞাসা করে দেখি এটা? খাস লাগছে। ওইগুলো কি দাম আছে? উপরে যে যে আদিবাসী নিতে দুজন যে আছে, হ্যাঁ ভিডিও আচ্ছা, এটা সেই যে সাউথ ইন্ডিয়ান যে হয় না, এটা কি কচিপুরম না কেটে নিত্য বলে না এগুলোকে? কথাকলি না? কথা বলি। এগুলো এই মূর্তিগুলোর দাম কত? এই মূর্তিগুলোর দাম কত? 130 টাকা। যেটা আপনি বানাচ্ছেন 60 টাকা। আচ্ছা, এগুলো নিয়ে যাওয়া হয়, ভেঙে রেখে যাবেন? হ্যাঁ, গাড়িতে দিয়ে ভেঙে যাবে না, ভাঙার কোনো চান্স আছে? ফাইবার টাইপ। আচ্ছা আচ্ছা, এটা রেডি হয়ে গেছে না? দেখি একটু দেখাও দেখি। এই সাইড দেখো, এই সাইড দেখো। ভালো লাগছে, এটা ভালো লাগছে। মানে এটা 200 টাকা তো ঠিক ছিল। 200 টাকা ঠিক ছিল। 200 বলছেন, 200 বলছেন। এগুলো 100 টাকায় দুটো, এগুলো 40 টাকায় দুটো। কি যেন ভালো ছোট ছোট লাগছে। এগুলো পাবেন দেখুন 50 টাকা করে, এগুলো 110 টাকা, এগুলো 100। ওগুলো 110 করে দুর্গা মূর্তিগুলো। এগুলো কত করে হবে? এগুলো ঠিকঠাক দাম? 150 টাকা। 150 ছিল মোটামুটি। 200 150 নিয়ে বলছিলাম মোটামুটি। সেটা কোনটা নিয়েছি? 100 বলছিলাম। এটা এই যে লাস্টে 300 টাকা যে বলছিল, এগুলো ভালো। সেছে 250 টাকা দেবে না? এই যে আমাদের দুই সারথি, দুজন তাদের রথে এই চড়ে আছে। তো আমাদের এই যাত্রার দুই কাণ্ডারি, আমাদের এই দুটি বাহন ছাড়া হতোই না কোনো মতে এই যাত্রা। দীর্ঘ প্রায় 250 কিলোমিটার অতিক্রম করে এসে এই আরও বেশি না 350 কিলোমিটার অতিক্রম করে আমরা বর্তমান দাঁড়িয়ে আছি তুর্ঘা ড্যামের কাছে। এরপরে যাব ওই জাস্ট পর্বতের ওপাশে রয়েছে তুর্ঘা জলপ্রপাত, ওটা দেখতে। তো তবে তার আগে, তার পূর্বে আমরা কয়েকটা ছবি তুলে নেব নিজেদের। তাই এখন রাখছি। অযোধ্যা না এলে বিশাল মিস হয়ে যেত। হ্যাঁ, সেটাই তো বেকার। পুরুলিয়া থেকে ঘুরে পালিয়ে গেলে মিস হয়ে যেত বিশাল। চলো চলো চলো। এটা হচ্ছে বাংলায় সিকিম দেখা। ওয়েলকাম টু অযোধ্যা হিল। এদিকে পুরুলিয়াও যাওয়া যাবে, এদিকে রাস্তাও আছে। মানে আমরা না
ঘুরছি এক কথায়। হ্যাঁ আমরা ঘুরে ঘুরে এলাম। হ্যাঁ, এই পাহাড়টাকে কভার করে যাবো আর কি। পাহাড়ে উঠলাম একদিকে, আবার একদিকে নামবো, দুটো সাইড আছে আর কি। ফলসটা সামনে আর 1 কিলোমিটার। দুর্গা ফলস 1 কিলোমিটার পরে, এই যে সামনেই লেখা রয়েছে। আমরা কি এই নিচের রোডটা ক্রস করে এলাম? It's amazing. দার্জিলিং এর সিটি মনে পড়ছে আমার। হ্যাঁ, সার্থক। শীতে এলে দারুণ লাগতো, মজা। গেলে পলাশটা পাওয়া যেত না। হ্যাঁ, ও মাই গড, সেই লাগছে সেই। এরপরে আর রাস্তা দিই নয়, এটাই বলেন শেষ পাহাড়ের রাস্তাটা। এসব গাড়ি টানতে পারছে না বলবি। সাইড এসপি নিয়ে এটাতে সঠিক সিদ্ধান্ত আমার স্কুটি নিয়ে আসা হয়নি। পুরী চলে গেছিল, কিন্তু এখানে যেতে পারতো না, এটা কনফার্ম। 110 সিসি স্কুটি টানা খুব চাচ্ছিল। এই পোর্শনটা আমরা কভার করি। Just look at it. It's a beauty. এর উপরেও যে লড়তে যাচ্ছে। চলো চলো, আর শিল্পী না এই যে পেছনে প্রসেনজিৎ দা, আমরা সস্তায় পাহাড় ঘুরছি। গাড়ি ছিল ধরবো, গাড়ি দিয়ে কিনে রাখতে হয়, তারে গাড়ি নিয়ে যাওয়াই যাবে না। কাঠ কেটে নিয়ে যাচ্ছে, কাঠ কেটে নিয়ে যাচ্ছে। ও কাঠটা বানার এটা দেখে সুন্দর। ভালোই এদিক দিয়ে হাতি বেরোবে নাকি? আরো আসছে, আরো না, রিয়েলি সত্যি। দেখো কাঠগুলোকে কি সুন্দর ওনারা গুছিয়েছে। এই যে আমরা এবারে তুর্ঘা জলপ্রপাতে, তুর্ঘা ফলস নিচে বয়ে যাচ্ছে। এটি তুর্গা ফলস। এটি আমাদের আজকে গন্তব্যস্থল অনুযায়ী তৃতীয়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ড্যাম, জলটা প্রচণ্ড স্বচ্ছ, প্লাস এখানে অনেকে স্নানও করছে। খুব একটা গভীরতা নেই, যেরকম অন্যান্য যেরকম হয় জলপ্রপাত খুব খাড়া হয়ে থাকে, এটা কিন্তু অতটা নয়। অনেকে স্নান করছে, অলরেডি অনেকে উঠেও গেছে। খুব দুর্দান্ত লাগছে কিন্তু পরিবেশটা। তো ঝর্ণা দেখেছি, কিন্তু এত কাছে স্নান করা এই প্রথমবার। তো অভিজ্ঞতার দিক থেকে বলতে পারি চরম দুর্দান্ত হয়েছে। খুব একটা ঢাল নেই, তবুও যথেষ্ট ঢালু, একেবারে মানে খাড়া ঢাল বলতে পারি। এই দেখতে পাচ্ছ পুরো খাড়া ঢাল। কষ্ট হবে, তবুও আমার মনে হয় না খুব একটা বেশি কষ্ট হবে। ইজিলি ওই 200 মিটার মতো নিচে নামতে হবে, বেশি না। ঠিক আছে, চলো নেক্সট ডেস্টিনেশন আমরা এবারে উঠছি।
নিঃশ্বান এবারে আমাদের বামনি জলপ্রপাত। তো বামনিটা একটু লুকিয়ে গেছে, এই যে বামনি জলপ্রপাত। দেখি কেমন দেখতে। তুরঘা থেকে তো স্নান করে এলাম, দেখে মনে হচ্ছে তুরঘার থেকে বড় জলপ্রপাত। যেহেতু গাড়ি টাড়ি যে পার্কিং হয়ে আছে তাই তো মনে হচ্ছে। সৈকত সামনে, এদিক দিয়ে নয়, টিকিট কাটতে হবে নাকি? ও আগে মনে টিকিট কাটা হতো, তো এর পজিশনটা একটু বেটার, ওটার থেকে অনেকটা ইজিয়ার। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে ওঠাটা নামার ক্ষেত্রে খুব সুবিধা। হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি সব রকম প্লেস করা রয়েছে, বসার জন্য, টয়লেট থেকে সব কিছুই রয়েছে। এই যে জল দারুণ, ও এখান থেকে মোটর করে এরা জল তোলে মনে হয়। না বাবা, ये কেন সিস্টেম করেনি অন্য কিছু? 360 ভিউ নাকি? কি দেখতে যাবে না? এইখান থেকে কিছু দেখা যাচ্ছে, ও এইখান থেকে দেখা যাবে। আসো, এইখান থেকে দেখা যাবে। তবে আর যাবো না, জানো তো, এই তো মোটামুটি দেখা যাচ্ছে। রিস্কি আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। এ যাওয়া যাচ্ছে, যাবে, কিন্তু এটা স্নানের জন্য ওটাই পারফেক্ট। পঞ্চলিঙ্গেশ্বরের মতোই। যাওয়া গেল না, প্রচণ্ড ক্লান্তি লাগছে। তোমাদের আসবে, দেখে নেবে, আমাদের মধ্যে সেই এনার্জিটুকু আর নেই। পাশের সেতু, এই যে এখান থেকে মোটর দুলেই জল নেওয়া হয়। আমাদের সৌগতবাবু আমাদের হবু বৌদির জন্য পলাশ ফুল নিয়ে এসছে। কি সুন্দর পলাশ ফুলগুলো, সত্যি দারুণ লাগছে, অপরূপ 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 সুন্দর। আপনি তো জানেন যে ফুল তোলা এক প্রকার অপরাধ, তাও তুলেছেন। যেভাবে তাকাচ্ছে, এবারে আমরা মার্বেল লেকে প্রবেশ করছি, মানে পাথরের হ্রদ। হ্রদ নিশ্চয়ই পাথর হবে না, পাথর দিয়ে ঘেরা আর কি। এটা আমার 0.0 ফিল হচ্ছে। উপরের দিকে মনে যাবে, গাড়ি যাবে না, উপরের দিকে হাঁটতে হবে। সামনে দিকে যাবে, সব দোকানগুলো দারুণ করেছে তো। প্রাকৃতিক জিনিসের কোনো বিকল্প হয় না। পুরুলিয়া কতটা প্রকৃতিকে ভালোবাসে। হ্যাঁ, আমরা বাইরের লোকেরা এসে এখানে নোংরা করে দিয়ে যায়।
বাইরের লোকেরা সবাই নয়। শশা করলেই হতো। হ্যাঁ ঠিক বলেছে, ফ্রেশ নয় খাবার। আর এই পদ্ধতি বন্ধ না খোলা? জলটা দিয়ে রে খায় তুই মারি আছা ছেলে। বিশাল খাড়া, মনে হচ্ছে এটা মনে হয়, আমার মনে হয় ন্যাচারাল নয়, এটা এটা কৃত্রিম বানানো মনে হচ্ছে, বা হয়তো ন্যাচারাল এখান থেকে জল টল তুলছে। বাহ, একটু রিল্যাক্সের জন্য যথেষ্ট ভালো জায়গা। এখানে ইকো হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। তুই ছবি শুরু হয়েছে। 1 2 3 4 এই তো এসে গেছে তোমার কাছে বুক কাঁপাতে। চলো আন্দা লা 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 চলো চলো। হ্যাঁ এই তো দাগ বোঝা যাচ্ছে, এই যে এই জায়গায় দাগটা ভালোই বোঝা যাচ্ছে। এবারে আমাদের প্রত্যাবর্তনের পালা। আমরা এবারে যাব নিচের দিকে, আমরা প্রায় উঁচুর দিকে চলে এসেছি। এই গেল মার্বেল লেক, সবাই বেশ মজা নিচ্ছে, হ্যাঁ মানে চিৎকার করছে আর ইকো হচ্ছে। আমরাও তার মধ্যে ওই बहती गंगा में हाथ डाल दिया আর কি, जो बोलता है वो भी हम लोग किया। তবে একথা ঠিক যে এখানে এলে একটু মানে হেলদি হ্যাবিট রাখতে হবে। এরকম আলাদা অনুভূতি। এরকম মানে মানে মধ্যপ্রদেশ বাড়িয়ে ফ্যামিলি প্যাক নিয়ে আসাটা ঠিক হবে না, মধ্যপ্রদেশ কমিয়ে আসতে হবে। হ্রদের পর থেকে আমরা চললাম এবারে আমাদের পরবর্তী গন্তব্যস্থল আপার ড্যামে। আমরা আর লোয়ার ড্যামে গেলাম না, এই রাস্তা দিয়েই যেতে হতো। যেতে পারবো না, আবার এই পথেই ফিরতে হবে। যে ওটা এর থেকে ছোট, এর থেকে সরু, হ্যাঁ কি মানে কিছু ব্যবস্থা রয়েছে, কিছু করা যায়। তবে যাই বলো, ডান দিকটা তো ভালো লাগছে ড্যাম, কিন্তু বাম দিকটার ভিউটা জাস্ট অসম।
এটা মানে জানি না কত টাকা কত দামের ক্যামেরা দরকার হতো, তারপরে হয়তো কভার করতে পারতো। বাট রিয়েলি আমার মোবাইল কতটুকু করতে পারছি না, কিন্তু আমি এটুকু বলতে পারি আমার ক্যামেরার থেকে আমার চোখটা খুব ভালো, অ্যাটলিস্ট তার জন্য সুন্দর করে দেখতে পাচ্ছি। এবারের মতো পুরুলিয়া ভ্রমণের জন্য আমাদের কাহিনী এখানেই শেষ। আমরা খুব সীমিত সময় নিয়ে এসেছিলাম পুরুলিয়ায়, মাত্র একদিন, তাই আমরা সব কিছুটাকে কভার না করেই আমাদেরকে হতাশ মনে ফিরে যেতে হচ্ছে, কারণ কর্মজীবন এমন একটা জীবন যেখানে আমাদেরকে ফিরে যেতেই হবে সব কিছুকে ছেড়ে। তাই আমরা যদিও ফেরার জন্যে যে পথে গিয়েছিলাম সে পথে যাইনি, অন্য একটা অফ রোডে এসেছিলাম, যাই জন্য দেখতেই পাচ্ছ রাস্তাটা অত্যন্ত প্রস্তুর দিক থেকে খুবই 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 খারাপ। অফরোড বলতে গেলে এদিক দিয়ে ফোর হুইলার যাওয়া যথেষ্ট অসম্ভব বলা যেতে পারে। তো আমরা টু হুইলারে মোটামুটি করে এসেছি। আমাদের এই যাত্রা সত্যিই রোমাঞ্চকর ছিল এবং সেই ফেরার যাত্রাটা আরও রোমাঞ্চকর হয়ে গেছিল, কারণ যেই পথ দিয়ে ফিরছিলাম ছিল না কোনো একটাও বাড়ি, একটাও ঘর, ছিল দুপাশে ধু ধু মরুভূমির মতো এবং দুপাশে গাছপালা এবং কোনো দিকে জনজীবনের কোনো একটা চিহ্নই ছিল না, যা কোথাও কিছুটা ছিল ভীতিকর তবুও রোমাঞ্চ। আর এই রোমাঞ্চই আমাদেরকে বাঁচিয়ে তোলে, আমাদেরকে বারংবার শিহরিত করে তোলে। ফিরে আসবো অন্য এক যাত্রায়, অন্য কোনো এক জার্নিতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।